আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি গাজরের পায়েস রান্না করব, তো আপনাদের সাথেও শেয়ার করছি। আমি যেভাবে করছি সেভাবেই শেয়ার করছি। আর এখন যেহেতু শীতকাল, গাজরের দামটাও কম, গাজরের সিজন, তো এখন গাজরের একটা রেসিপি তো করতেই হয়। তো ভাবলাম বাসার সবার জন্য যেহেতু করছি, তো আপনাদের জন্য আমি করি, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটা কথা, এটা দুর্দান্ত মজা, কিন্তু খেতে খুবই মজা, মুখে লেগে থাকার মতো এই রেসিপিটা। তো নতুন আপুরা ভাইয়ারা যারা কখনো করেন নাই, তারা বাসায় করে দেখতে পারেন। এখানে আমি পোলাওর চাল নিয়েছি 1 মুঠ। এটা আমি খুব ভালোভাবে ধুবো। পোলাওর চালটা কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেব, গায়ের যে ময়লাগুলো আছে ওগুলো ফেলে দিব ধুয়ে। এখানে আমি 2-3 বার ধুয়ে নিয়েছিলাম। আমি 1 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই পানিটা আমি ফেলে দিয়েছি। দিয়ে এখানে আমি গরুর দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি গরুর দুধ দিচ্ছি, জাস্ট ডুবানো দুধ দিয়ে আমি এটা ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। পরে আমি বেটে নিয়ে আসব। আর এখানে আমি পায়েসটা রান্না করার জন্য ব্যবহার করছি ডিপ্লোমা দুধ। এটা খুবই ভালো একটা দুধ। তো এখানে 1/2 কেজি পরিমাণ আমি পানি নিচ্ছি। এখানে আপনারা গরুর দুধ দিয়েও রান্না করতে পারেন, সেটাও খুবই মজা হয়। তো আমার গরুর দুধ দিয়ে আমার কাছে নাই, আমি এই যে ডিপ্লোমা দুধ দিয়ে রান্না করছি, গুঁড়ো দুধ দিয়ে। তো আমি 2 চামচ দিলাম, 3 চামচ দিলাম। এইখানে কিন্তু আমার চুলাটা আমি আস্তে জালে ধরিয়ে রেখেছি, হালকা গরম হয়েছে পানিটা, বেশি গরম হয়নি। তো সেই অবস্থায় আমি দিয়ে দিলাম দুধগুলা, গুলে যাবে। আমি 1 চামচ দুধও এখানে দিব, আরও একটু ঘন করব। দুধগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দুধগুলো গলে গেছে। আর এখানে আমি 4টা এলাচ নিয়েছি। এখানে আমি এলাচটা একটু ভেঙে দিচ্ছি। আর এলাচের বিচি মুখে পড়ার সম্ভাবনা যাদের থাকে, যাদের ভালো লাগে না, পছন্দ করেন না, তারা এলাচের গুঁড়ো দিবেন। অবশ্যই এলাচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো লাগবে। আমি এলাচ ছেঁচে দিয়ে দিলাম এখানে। এটা আমি 5 মিনিট জাল করে পরে উঠিয়ে ফেলবো। আর নাড়া দিতে হবে 5 মিনিট জালের মাঝখানে মাঝখানে, যাতে নিচে লেগে না যায়। আর এই যে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব গাজর, এর মূল উপকরণ। আর যেহেতু আমি বড় সাইজটা দেখালাম, ওটা দিয়ে করছি না, আমি ছোট 5টা দিয়ে করছি। আমি গ্রেট করে নিয়েছি গাজর এখানে। আর এখানে 5 মিনিট কিন্তু চুলায় জাল দেওয়া হয়ে গেছে দুধটা। এখন আমি এই এলাচগুলো উঠিয়ে ফেলব। চামচের সাহায্যে আমি এলাচগুলো উঠিয়ে ফেলছি। আর এখানে যে চাল আমি বেটে নিয়ে এসেছি। আমি পাটায় বেটেছি পোলাও চালটা দুধ দিয়ে। আর আপনারা যদি ব্লেন্ডার করতে চান ব্লেন্ডার করতে পারেন, কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে ব্লেন্ডারে এতটা মিহি হয় না যতটা মিহি আমার পাটায় বেটে হয়েছে। আমি ইচ্ছে করেই পাটায় বেটেছি, যাতে একেবারে পায়েসটা খুব ভালো সুস্বাদু ঘন হয়। তো যাই হোক, আপনারা ব্লেন্ডার করে নেবেন, কোনো সমস্যা নাই। একটু দানা দানা থাকলেও কোনো সমস্যা হয় না, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো যারা পাটায় বাটতে চান না, ব্লেন্ডার করে নেবেন। আর আমি কিন্তু চালটা দিয়ে একভাবে নাড়তে থাকবো, কারণ নিচে লেগে যাবে, দলা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো আমি এই কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি সিদ্ধ করে নেব চালটা ভালো করে। তো আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এই যে 5 মিনিট জাল করার পরে কিন্তু আমার এরকম ঘন হয়ে গেছে। আর কালো কালো যেগুলো দেখছেন, এগুলো আমি এলাচের বিচি এগুলা। তো এলাচের গুঁড়ো দিয়াই ভালো, বিচিটা মুখে লাগলে খারাপ লাগে। এগুলো আমি উঠিয়ে পরে ফেলে দিব। যখন 5 মিনিট আমার রান্না করা হয়েছে, ফুটে উঠেছে, তখন আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে দিয়েছি। আর এই গাজরও আমি 2 মিনিট রান্না করব, কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। একভাবে আমি নাড়াচাড়া করে রান্না করেছি, দেখেছেন। আর এখানে আমি লাল চিনি ব্যবহার করছি। আমি চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন এরকম চিনি দিবেন। গাজর দিলেও কিন্তু একটু পানি ছাড়ে, আর চিনি দিলে আরেকটু পানি ছাড়ে। তো আর কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে না। আর এখানে শেষে আমি দিয়ে দিব 2 মিনিট পরেই কেওড়ার জল। 3-4 ফোঁটা আমি কেওড়ার জল দিয়ে দেব সামান্য পরিমাণ। তারপরে নাড়াচাড়া করে 2 মিনিট আরও রান্না করব।
করলেই হয়ে যাবে আমার গাজরের পায়েস। খুবই মজাদার, খুবই সুস্বাদু। আমি নতুন ভাইয়ারা আপুরা যারা কখনো করেননি তাদের সাজেস্ট করব। আরেকটা জিনিস, আমি 1 চিমটি লবণ, 3 আঙুলের 1 চিমটি লবণ দিয়ে দিব এখানে। অনেকে মিষ্টিতে লবণ খেতে পছন্দ করে না, তারা দিবেন না। আর আমার মনে হয় মিষ্টিতে একটু লবণ দিলে ব্যালেন্সটা খুব ভালো আসে, খেতে অনেক মজা হয়। তো আমি দেই, আপনাদের ইচ্ছে। তো দিয়ে এই যে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে নামিয়ে ফেলবো, হয়ে যাবে আমার গাজরের পায়েস। তো এই যে ফুটে উঠেছে, হয়ে গেছে আমার গাজরের পায়েস। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি এই যে বাড়ছি দেখেন, পরিবেশন করছি যে কী রকম ঘন আর কত সুন্দর হয়েছে। আমি আরেকটা প্লেটেও বেড়ে নিব। তো এই যে বেড়েছি, আর অনেক ভালো হয়েছিল, খেতেও মজা হয়েছিল। আর আপনারাও নতুন আপুরা ভাইয়ারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।